দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে আমি যেতে চলেছি আমার ড্রিম পিসি বিল্ড করতে। হা হা। তো এখানে সবার ফার্স্টে ট্রেন চলে এসছে, আমি মা বাপি তিনজনেই চেপে গেছি ট্রেনের মধ্যে। then হাওড়া সাবওয়েতে চলে এসেছি, এখানে হাওড়া থেকে যাবো হচ্ছে আমার চাঁদনি মার্কেট। তো হাওড়ার ব্রিজটা তোমাদের দেখিয়ে দিলাম সবাইকে। তো এখন বাসে চেপে আমরা হচ্ছে হাওড়া ব্রিজের ওপর দেখি সুন্দরটাই না লাগছে। তখন চলে এসেছি চাঁদনি মার্কেটের মধ্যে ই মলের একটা দোকানেতে। তুমি দেখতে হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স হয়তো এটা মেবি, ঠিক জানি না, হাতে নিয়ে হেভি লাগলো। তো এখানে দেখে না আমার যে পিসিটা আমি বিল্ড করেছি সেটা তোমাদের দেখাও পরে, সেটা এখন সেট করা হচ্ছে। দেখতে পাচ্ছি কি সুন্দরটাই লাগছে গ্যালাক্সির ক্যাবিনেটের মধ্যে, একটা জাস্ট ওয়াও লাগছে। তো এখন সব কিছু রেডি হয়ে গেছে, ট্যাক্সিতে আমরা উঠে গেছি, দেখতেই পাচ্ছ। এখন বাড়ি যাবো হচ্ছে ট্যাক্সি করে আমরা। তো এখানে তোমাদের একটু রাস্তার মধ্যে দেখিয়ে দিলাম ভিউটা কীরকম কী লাগছে। তো এখন বাড়ি ফেরার সময় লিলুয়া জুডিওটা দেখতে পেলাম, ভাবছি আর নেক্সট ব্লগ এই জুডিওর মধ্যেই করা যাক। তো এখন একটুখানি বেরিয়েছি ট্যাক্সি থেকে, বাপি এখানে লিট্টি চোখা নিচ্ছিল। যাই হোক বাড়ির খাবারের জন্য আমি নিজের মুখটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এখন বাড়ি চলে এসে এগুলো রেখে দিয়েছি, পরে তোমাদের ভালো করে দেখাবো। টাটা।